হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল রেশমা ইটালিয়া। ওয়েলকাম জানাচ্ছি আজকে আমার কিচেনে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমি দুধ রেডি করছি। ভাবছেন দুধ দিয়ে আবার আজকে কি রান্না হবে। অবশ্যই খুব একটি মুখরোচক নাস্তা আমি তৈরি করব, তা আপনাদের সাথে শেয়ার করব গাইজ। তো তার আগে দুধটা একটু চুলায় জাল দিয়ে এটা গরম করে নিতে হবে। আজকে আমি কি তৈরি করব সেটা আমার ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের থাকতে হবে, তারপরে দেখবেন। আর আমার লাগবে ঘি, তাই যেহেতু বাসায় বাটার আছে, বাটার থেকে আমি ঘি তৈরি করে নিচ্ছি নিজেই। এটা ফ্রেশ এবং স্বাস্থ্যসম্মত গাই। তারপরে আমার সাথে আরও কিছু ম্যাটেরিয়ালস লাগবে, সেগুলো হচ্ছে আটা বা ময়দা। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ময়দা আমি রেডি করে রেখেছি। এখনও গাইজ আপনারা ভাবছেন কি এমন মজাদার তৈরি করে আমি আপনাদের সঙ্গে দেখাবো। গাইজ, আমি ময়দাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন আমি যে ঘিটা বানিয়ে নিয়েছি বাটার থেকে, এই ঘিটা দিয়ে এই আটা বা ময়দা যাই বলেন, এগুলা মেখে নেব। গাইজ, ক্যামেরাটা দেখা যাচ্ছে আমি বাঁ হাতে মাখছি, এটা বাঁ হাতে না, ফ্রন্ট ক্যামেরায় অবশ্যই ডান হাতকে বাঁ হাতে দেখা যায়, এটা আগেও আমি বলেছিলাম। তারপরে কুসুম কুসুম গরম থাকতেই আমি এই দুধটা দিয়ে এই ময়দা, প্রথমে তো ঘি দিয়ে মেখে নিয়েছি, এখন আমি দুধ দিয়ে সম্পূর্ণটা মেখে নিব। একটুও পানি ব্যবহার করব না গাইস। এটা দিয়ে হবে আজকে কি দেখুন। এই যে আমি কিছুক্ষণ এই ময়দাটা ঢেকে রাখবো। এখন আমি চুলায় চিনির শিরা তৈরি করে নিব। চিনির শিরা তৈরি করতে এই যে প্রথমে পানি বসিয়ে দিয়েছি, এটাতে আমি মাত্র 2টা এলাচি দানা দিব। দানা বলতে গোটা এলাচি, একটু মুখটা ছিদ্র করে এলাচি দানাগুলা বের করে ওটার মধ্যে দিয়ে দিব। তারপরে আমি পরিমাণ মতো দিব চিনি। সেটা অবশ্যই শিরা তৈরি করতে আন্দাজ মতো সকলেই আপনারাও দিয়ে নেবেন। গাইজ, এখন শিরাটি তৈরি হচ্ছে। এটা কিছুক্ষণ জাল করতে হবে, আপনারা নিশ্চয়ই জানেন। জালে জালে যখন ঘন হবে, একটু আঠালো ভাব আসবে, তখন আমি নামিয়ে নিব। অলরেডি আমি ময়দাগুলা দিয়ে এই যে রুটির মতো করে বেলে নিচ্ছি। আমি এখন বলছি আমি এটা দিয়ে হার্ড ব্রোকেন পিঠা বানাবো, মানে হার্ডের আকৃতি হবে পিঠাগুলা। আর যেহেতু এই যে ছুরি দিয়ে কেটে কেটে এই পিঠাগুলা তৈরি করতে হয়, তাই এটার নাম আমি দিয়েছি হার্ড ব্রোকেন পিঠা, মানে হার্ডকে ভেঙে ভেঙে ফেললে যা হয় আর কি গাইস। আর নিয়ে নিব এরকম একটি কাঠি, এটা আমি কাবাব বানাই, সেই কাবাবের কাঠি। আপনারা চাইলে টিথপিকও বা যে কোনো কাঠি দিয়ে ইউজ করতে পারেন। এখন আমি এটাকে হার্ডের শেপ করে নিব। এই তো গাইস, দেখতে পেলেন সম্পূর্ণ হার্ড আকৃতি করে নিয়েছি। এটার নামই হয়েছে হার্ড ব্রোকেন পিঠা। সো গাইস, আপনারা এই পিঠাটি সবসময় বিকালের নাস্তা
বা যে কোনো নাস্তাই আপনারা খেতে পারেন। খুবই মজাদার, টেস্টি, যেহেতু ঘি এবং দুধ দিয়ে তৈরি, সুতরাং অবশ্যই টেস্টি হওয়াটাই স্বাভাবিক। আমি এটাকে তেলে ভাজবো। তেলে ভেজে তারপরে যে চিনির শিরা করে রেখেছি, চিনির শিরা দিব। আর একটি জিনিসও আমি দিব, তাও আপনাদের সাথে শেয়ার করব। তা হচ্ছে দুধকে শুকনো করে সর বা মালাই আকারের তৈরি করে উপর দিয়ে দিলে এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। সো গাইজ, এই যে দেখতেই পেলেন আমার হার্ট ব্রোকেন পিঠা অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। এরকম করে আমি সবগুলা পিঠা তৈরি করে নিব। তারপরে প্রথমে ডুবন্ত তেলে ভাজবো এবং গরম অবস্থায় আমি চিনির শিরাতে ঢেলে দিব। তারপরে সাথে সাথেই সেখান থেকে তুলে নিতে হবে, না হলে হার্ট ব্রোকেন পিঠা আরও ব্রোকেন হয়ে যাবে, মানে আবারও ভেঙে যাবে, নরম হয়ে যাবে। তারপরে তুলে একটি পাত্রে আমি যে দুধের সরটা করে রেখেছি উপর দিয়ে পরিবেশন করব। সো গাইজ, বুঝতেই তো পেলেন আমি আজকে কি নাস্তা আপনাদের সামনে তুলে ধরছি। এরকম আপনারাও বানিয়ে খাবেন। গাইজ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিন, আর যারা করেছেন তো করেছেনই, তাদের কাছে আমি কৃতজ্ঞ। একটু লাইক এবং শেয়ার করে দিন। তো গাইজ, আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকুন এবং আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখেন কেমন টেস্ট হয়। গাইস, অলরেডি প্রথম কয়েকটা ভাজা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে গেছে, বেশি কালো করা যাবে না। এটা একটা অরেঞ্জ কালারের মধ্যে থাকলে পিঠাটা দেখতেও খুব সুন্দর লাগবে। এখন আমি এগুলা তুলে শিরায় দিয়ে দিব। এভাবে সবগুলা পিঠা তৈরি করে নিব।
সো গাইস, এই তো দেখতে পেলেন আমার পিঠা কি সুন্দর। এখন আমি উপর দিয়ে দুধের সরটা দিয়ে নিচ্ছি, এটা খেতে এর টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। সো আপনারা সকলেই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।